বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। আমরা আমাদের আজকের ক্লাসে তোমাদের নবম শ্রেণীর ইংরেজির ২০ পৃষ্ঠায় ২.১.২ শিখন অভিজ্ঞতার অধীনে যে কাজটি আছে সেটি তোমাদেরকে করে দেখাবো এবং বোঝানোর চেষ্টা করব। তো সবাই অবশ্যই মনোযোগ দিয়ে পুরো বিষয়টিকে খেয়াল করবে এবং অবশ্যই খাতায় নোটস নিবে। তো চলো শুরু করা যাক। তো দেখো ২.১.২-এ আমাদেরকে কিছু প্রশ্ন করা হয়েছে। তো সেই প্রশ্নগুলো আমরা একটু বোঝার চেষ্টা করব। প্রথমে কি প্রশ্ন করা হয়েছে আমাদের, বলছে আস্ক অ্যান্ড আনসার দ্য ফলোয়িং কোয়েশ্চেন্স ইন পেয়ার্স, দেন শেয়ার ইয়োর রেসপন্স উইথ দ্য ক্লাস। তো বলছে জোড়ায় নিচের প্রশ্নগুলো আলোচনা করো এবং তোমার উত্তরগুলো শ্রেণীতে শেয়ার করো। রেসপন্সেস। আচ্ছা, তো যা হোক, প্রথম প্রশ্নটা ছিল আমাদের, ডু ইউ লাভ নেচার? তুমি প্রকৃতি পছন্দ করো কি না? উত্তরটা আমি একটু পরেই বলছি। হ্যাভ ইউ রেড অ্যানি পোয়েম অন নেচার? তুমি এখনও কোনো নেচার বা প্রকৃতির উপরে কোনো পোয়েম বা কবিতা পড়েছো কি না? হাউ ডাজ দ্য পোয়েট ডেপিক্ট নেচার ইন দ্য পোয়েম? অর্থাৎ এই কবিতায় কবি কিভাবে তোমার নেচার বা প্রকৃতিকে ফুটিয়ে তুলেছেন। ডাজ হি ইউজ এনি লিটারারি এলিমেন্টস লাইক রাইমিং স্কিম, ইমেজেস অর মেটাফোর টু ডিসক্রাইব নেচার? মানে প্রকৃতিকে প্রকাশ করতে যে বা বর্ণনা করতে যে তিনি তার কবিতায় কোনো লিটারারি এলিমেন্ট বা কোনো সাহিত্যিক উপকরণ ব্যবহার করেছেন কি না। হ্যাঁ, যেমন রাইমিং স্কিম, ইমেজ বা ছবি, মেটাফোর, হ্যাঁ, বা রূপক, এ ধরনের কিছু ব্যবহার করেছেন কিনা। তারপরে, ডু ইউ থিঙ্ক দ্য ইউজ অফ লিটারারি এলিমেন্টস মেক দি পোয়েম ইন্টারেস্টিং? তুমি কি মনে করো যে এইরকম বিভিন্ন সাহিত্যিক উপকরণ ব্যবহারের কারণে কবিতাটি তোমার কাছে আরও বেশি চিত্তাকর্ষক বা আনন্দদায়ক হয়ে উঠেছে কিনা, এটা তুমি মনে করো কিনা? তো তোমাকে কি করতে হবে, এই পুরো 5টি প্রশ্নের আনসার দিতে হবে। তো অ্যান্সারটা আমি নমুনা হিসেবে তোমাদের জন্য কিছু তৈরি করে রেখেছি। তোমরা আমার মতো করেই আনসারগুলো প্রিপেয়ার করবে, তবে একেবারে হুবহু না করে নিজের মতো করে একটু এক্সপ্রেস করার চেষ্টা করবে। তো দেখো, আমি তোমাদের জন্য কিছু আনসার তৈরি করে রেখেছি। একটু হয়তো অন্ধকার মনে হচ্ছে, বাট এটা আমাদেরকে আর কি একটু কাজ চালিয়ে নিতে হবে। দেখো কি বলছে এখানে। সরি, একটু ছোট দেখাচ্ছে। এনিওয়ে, সুবিধার্থে একটু ছোট করে নেওয়ার চেষ্টা করছি এটাকে। আশা করি এখন দেখতে পাচ্ছ। অলমোস্ট ডান। ওকে, তাহলে খেয়াল করো এখানে তিনি আমাদের কাছে যে প্রশ্নের উত্তরগুলো চাওয়া হয়েছে সেগুলো আমি তোমাদের জন্য এখানে লিখে রেখেছি। আশা করি তোমাদের বুঝতে সুবিধা হবে এতে। তো আমাদের প্রথম যে প্রশ্নটা ছিল, ডু ইউ লাভ নেচার? যে তুমি প্রকৃতিকে পছন্দ করো কি না। দেখো উত্তরটা আমি কি লিখেছি। ইয়েস, ডেফিনেটলি। হ্যাঁ, অবশ্যই। আই লাভ নেচার সো মাচ অ্যান্ড প্রবাবলি দেয়ার ইজ হার্ডলি এনি পারসন হু ডাজ নট লাভ নেচার। হ্যাঁ, অবশ্যই আমি প্রকৃতি খুবই পছন্দ করি এবং সম্ভবত এমন কোনো ব্যক্তিকেই খুঁজে পাওয়া যাবে না যে প্রকৃতি পছন্দ করে না। আই লাভ টু গড আই লাভ টু গেট মিসমারাইজড বাই ন্যাচারাল বিউটি। অর্থাৎ প্রাকৃতিক সৌন্দর্যে আমি একেবারে মিসমারাইজড হয়ে যেতে চাই, মানে অভিভূত হয়ে যেতে চাই। তো এরপরে আমাদের যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে, হ্যাভ ইউ রেড এনি পোয়েম অন নেচার? যে তুমি প্রকৃতির উপরে, প্রকৃতি নিয়ে কোনো কবিতা পড়েছো কি পড়নি? তো এখানে আমি দেখো আনসারটা এভাবে লিখেছি, শিওর, নিশ্চয়ই। আই হ্যাভ রেড এ পোয়েম অন নেচার। আমি প্রকৃতির উপরে একটি কবিতা পড়েছি। ইট ইজ রিটেন বাই উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ। এটা উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থের লেখা। দ্য নেম অফ দিস পোয়েম ইজ ড্যাফোডিলস। হ্যাঁ, এই কবিতাটার নাম হচ্ছে ড্যাফোডিল, হুইচ ইজ অলসো নোন অ্যাজ আই ওয়ান্ডার্ড লোনলি অ্যাজ এ ক্লাউড। যেটি আরেক নাম হচ্ছে যে আমি একাকী মেঘের মতো ঘুরে বেরিয়েছি। ঠিক আছে, তারপরে দেখো সি নাম্বার যে প্রশ্নটা আছে আমাদের এখানে, সেটা আমরা একটু দেখি। সিতে হচ্ছে, হাউ ডাজ দ্য পোয়েট ডেপিক্ট নেচার ইন দ্য পোয়েম? অর্থাৎ এই কবিতায় কবি কিভাবে প্রকৃতিকে ফুটিয়ে তুলেছেন। তো থ্রু আউট, আমি পড়ে শোনাচ্ছি, থ্রু আউট দিস পোয়েম
এই সমগ্র কবিতা জুড়ে দ্য পোয়েট অর দ্য স্পিকার ইজ অ্যাডমায়ারিং দ্য হোল ন্যাচারাল ওয়ার্ল্ড, অর্থাৎ কবি কি করেছেন, সমগ্র প্রাকৃতিক পরিবেশ, হ্যাঁ, সারা দুনিয়ার যেখানে যা প্রাকৃতিক পরিবেশ তার সব কিছুরই কি ভূয়সী প্রশংসা করেছেন, অ্যাডমায়ার করেছেন। অ্যান্ড ইট ইজ দুঃখিত অ্যান্ড ইটস বিউটি ইন এ ইউনিক ওয়ে, এবং প্রকৃতির সৌন্দর্যকে খুব একটা নান্দনিক উপায়ে তিনি কি করেছেন, প্রকাশ করেছেন, হ্যাঁ, একটা ইউনিক, একটা নতুন উপায়ে প্রকাশ করার চেষ্টা করেছেন। দ্য পোয়েট ইউজেস বিউটিফুল ন্যাচারাল ইমেজারি টু অ্যাপ্রিসিয়েট দ্য বিউটি অফ নেচার, অর্থাৎ এখানে আমাদের কবি কি করেছেন, হ্যাঁ, দি পোয়েট ইউজেস বিউটিফুল ন্যাচারাল ইমেজারি, বিভিন্ন প্রাকৃতিক ইমেজ বা চিত্রকে ফুটিয়ে তোলার মাধ্যমে তিনি প্রকৃতির সৌন্দর্যকে প্রকাশ করার চেষ্টা করেছেন। তারপরে দেখো ডি নাম্বারে আমাদের যে প্রশ্নটা আছে, ডাজ হি ইউজ এনি লিটারারি এলিমেন্ট লাইক রাইমিং স্কিম, ইমেজেস অর মেটাফোর টু ডেসক্রাইব নেচার, প্রকৃতিকে বর্ণনা করার জন্য তিনি কোনো সাহিত্যিক উপকরণ যেমন রাইমিং স্কিম মানে ছন্দময়তা, তারপর হচ্ছে ইমেজ, হ্যাঁ, চিত্র, তারপরে মেটাফোর বা রূপক, এইগুলো ব্যবহার করেছেন কি করেননি? তা আমি আনসারটা এভাবে লিখেছি, দেখো, উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ হ্যাজ ইউজড রিচ অ্যান্ড ইমাজিনেটিভ ল্যাঙ্গুয়েজ ওয়াইল ডিসক্রাইবিং দ্য বিউটি অফ নেচার, অর্থাৎ উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ নেচার বা প্রকৃতির সৌন্দর্যকে মানে ব্যক্ত করতে যে বা ব্যাখ্যা করতে বা বিবৃত করতে যে বা বর্ণনা করতে যে তিনি কি করেছেন, খুবই, হ্যাঁ, রিচ অ্যান্ড ইমাজিনেটিভ, রিচ মানে কি, মানে খুবই সমৃদ্ধ এবং চিন্তাকর্ষক, ঠিক আছে, ইমাজিনেটিভ ল্যাঙ্গুয়েজ বা ভাষা ব্যবহার করেছেন। হেয়ার আর সাম কি এলিমেন্টস ইন হুইচ নেচার ইজ ডেপিক্টেড ইন দ্য পোয়েম, এখানে তিনি কিছু মানে মৌলিক উপায়ে কিভাবে তিনি নেচারকে ফুটিয়ে তুলেছেন সেটা বর্ণনা করা হলো। তো দেখো প্রথমেই তিনি কি ব্যবহার করেছেন, ভিজুয়াল ইমেজারি ইন দি পোয়েম, হ্যাঁ, তিনি দৃশ্যমান চিত্র তুলে ধরেছেন, কীরকম, যে হে এ হোস্ট অফ গোল্ডেন ডেফোডিলস, ঠিক আছে, তিনি গোল্ডেন ডেফোডিল বা তোমরা তো নিশ্চয় হয়তো পড়েছো, আর যদি না পড়ে থাকো তোমাদের জন্য একদম শেষে আমি কবিতাটা পড়ে শোনাবো। তো বলছে এ হোস্ট অফ গোল্ডেন ডেফোডিল, হ্যাঁ, তিনি একগুচ্ছ সোনালি রঙের ডেফোডিলের কথা বলেছেন। বিসাইড দ্য লেক বিনেথ দ্য ট্রি, লেকের পাশে গাছের নিচে, এই ধরনের ভিজুয়াল ইমেজারি তিনি ব্যবহার করেছেন। ফ্ল্যাটারিং অ্যান্ড ডান্সিং ইন দ্য ব্রিজ, অর্থাৎ আনন্দে নাচছে, হ্যাঁ, মৃদুমন্দ বাতাসে ড্যাফোডিল বা এক ধরনের ফুল এগুলো নাচছে, এটা তিনি এই ইমেজারির মাধ্যমে তিনি এগুলোকে ফুটিয়ে তুলেছেন। তারপরে কি আছে, স্মাইল ইন দ্য পোয়েম, দুঃখিত, সিমিলি ইন দ্য পোয়েম, অর্থাৎ কি কি পোয়েম তিনি এই কবিতায় ব্যবহার করেছেন। সিমিলিগুলো কি ছিল, যেমন আই ওয়ান্ডার্ড লোনলি এজ এ ক্লাউড, অর্থাৎ যখন একটা জিনিসের সাথে আরেকটা জিনিসের সাদৃশ্যতা বোঝায় তখন তার নাম হচ্ছে সিমিলি। সিমিলি হচ্ছে ওই এলিমেন্ট যেটা দিয়ে আমরা সাদৃশ্য প্রকাশ করি। তো দেখো এখানে এই যে অ্যাজ, ঠিক আছে, আমি আন্ডারলাইন করে রেখেছি, এই যে আই ওয়ান্ডার্ড লোনলি অ্যাজ এ ক্লাউড, আমি একাকী মেঘের মতো ঘুরে বেড়াচ্ছিলাম। তাহলে আমি একাকী কার মতো, মেঘ যেরকম আকাশে একা একা ঘুরে বেড়ায়, তো সেরকম একাকী মেঘের মতো আমি ঘুরে বেড়াচ্ছিলাম। এখানে অ্যাজ এই শব্দটাকে ব্যবহার করে তিনি সিমিলি ব্যবহার করেছেন। দ্যাট ফ্লোটস অন হাইওর ভেলস অ্যান্ড হিলস, যা উপত্যকা এবং পর্বতের উপরে কি ভেসে বেড়ায়, সেটা তিনি এখানে বলার চেষ্টা করেছেন। এরপরে দেখো মেটাফোর ইন দ্য পোয়েম ড্যাফোডিল, এখানে কোন ধরনের রূপকগুলো ব্যবহার করা হয়েছে ড্যাফোডিল কবিতায়, দ্য ফ্ল্যাশ আপন দ্য ইনওয়ার্ড আই, ঠিক আছে, অর্থাৎ মনের চোখে ভেসে ওঠে, ঠিক আছে, এখানে এটা দিয়ে কি বোঝানো হয়েছে, এটা একটা মেটাফোর অর্থে ব্যবহার হয়েছে। ইনওয়ার্ড আই মানে ভেতরের চোখ, মনের চোখ, এটা হচ্ছে ইনওয়ার্ড আই, এটা এখানে মেটাফোর। তারপরে হচ্ছে পার্সনিফিকেশন, পার্সনিফিকেশন মানে কোনো কিছুকে ব্যক্তির সাথে তুলনা করা, ঠিক আছে। তো হোয়েন অল অ্যাট ওয়ান্স আই স এ ক্রাউড, যখন আমি দেখলাম বিশাল একটা ভিড়। তো এখানে এই যে ড্যাফোডিল নামক ফুলগুলো অনেক হয়ে আছে, তো এগুলোকে মানে মানুষের ভিড়ের সাথে কল্পনা করা হয়েছে, এগুলোকে ব্যক্তি আকারে কল্পনা করা হয়েছে। তো দিস ইজ কল্ড পার্সনিফিকেশন। তো হেন্স ক্রাউড শোজ দ্য নাম্বার অফ ড্যাফোডিল, অর্থাৎ ক্রাউড বা ভিড় দিয়ে অনেক সংখ্যায় ড্যাফোডিলকে বোঝানো হচ্ছে, এবং যেহেতু সংখ্যা প্রকাশ করা হয়েছে, ব্যক্তির সংখ্যাবাচকতা ব্যবহার করা হয়েছে, তাই এটাকে আমরা এখানে বলবো পার্সনিফিকেশন। তারপরে ই নাম্বার দেখো, ডু ইউ থিঙ্ক দ্য ইউজ অফ লিটারারি এলিমেন্ট মেক দ্য পোয়েম ইন্টারেস্টিং, তুমি কি মনে করো যে এই বিভিন্ন ধরনের সাহিত্যিক উপকরণ ব্যবহার কারণে এই পোয়েম বা কবিতাটি
অনেক বেশি ইন্টারেস্টিং হয়ে উঠেছে কিনা, আনন্দদায়ক হয়ে উঠেছে কিনা। তো আমার অ্যান্সারটা ছিল এমন যে ইয়েস অফকোর্স, হ্যাঁ অবশ্যই, আই থিঙ্ক অ্যান্ড এক্সট্রিমলি এগ্রি দ্যাট ইউজিং লিটারারি এলিমেন্টস ইন পোয়েম মেক্স ইট রিয়েলি ইন্টারেস্টিং অ্যাজ ইট হেল্পস আস টু কানেক্ট দ্য ইমাজিনেশন অফ দ্য পোয়েম, দুঃখিত, ইমাজিনেশন অফ দ্য পোয়েট হবে, ইমাজিনেশন অফ দ্য পোয়েট অ্যান্ড এক্সট্র্যাক্ট দ্য ইনার মিনিং অফ দ্য পোয়েম। তা আমি এখানে যেটা বোঝাতে চেয়েছি, অফকোর্স, ইয়েস অফকোর্স, হ্যাঁ অবশ্যই, আই থিঙ্ক অ্যান্ড এক্সট্রিমলি অ্যাগ্রি, আমি মনে করি এবং খুব মানে দৃঢ়ভাবে আমি সম্মত বা সম্মতি জ্ঞাপন করি যে দ্যাট ইউজিং লিটারারি এলিমেন্টস ইন পোয়েম, অর্থাৎ আমরা যদি পোয়েম বা কবিতায় সাহিত্যিক উপকরণ ব্যবহার করি, মেক্স ইট রিয়েলি ইন্টারেস্টিং, এটাকে নিশ্চয়ই খুবই আনন্দদায়ক করে তোলে। অ্যাজ ইট হেল্পস আস, কারণ এটা আমাদেরকে সাহায্য করে, কি সাহায্য করে, টু কানেক্ট দ্য ইমাজিনেশন অফ দ্য পোয়েট, অর্থাৎ যে পোয়েট বা কবি তার যে চিন্তার সাথে আমাদেরকে কানেক্ট করতে এটা কি করে, সহায়তা করে। অ্যান্ড এক্সট্র্যাক্ট দ্য ইনার মিনিং, এবং এই যে পোয়েম বা কবিতার অন্তর্নিহিত যে মিনিং আছে সেটা আমাদেরকে এক্সট্র্যাক্ট করতে বা বের করে আনতে সহায়তা করে। ঠিক আছে, তাহলে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো যে এই 5টা কোয়েশ্চেনের অ্যান্সার আমরা কিভাবে করব। আচ্ছা, এরপরে আমরা চলে যাই আমাদের উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থের যে আছে ড্যাফোডিলস কবিতাটা যেটা আছে সেটা আমরা একটু পড়বো আর তোমাদেরকে একটু অর্থ করে বোঝানোর চেষ্টা করব। দেখো কি বলছে এখানে, আই ওয়ান্ডার্ড লোনলি অ্যাজ এ ক্লাউড, আমি একাকী মেঘের মতো ঘুরে বেরিয়েছি, বাই উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ। আমি তোমাদেরকে পড়ে শোনাই, আই ওয়ান্ডার্ড লোনলি অ্যাজ এ ক্লাউড, আমি একাকী মেঘের মতো ঘুরে বেড়াতাম, দ্যাট ফ্লোটস অন হাই ওভার ভেলস অ্যান্ড হিলস, যা অনেক উঁচু পর্বত এবং উপত্যকার মাঝে ঘুরে বেড়াতো। ওয়েন অল অ্যাট অনস আই স এ ক্রাউড, আর যখনই দেখলাম আমি একটি ভিড়, এ হোস্ট অফ গোল্ডেন ড্যাফোডিলস, এক ঝাঁক সোনালি ড্যাফোডিল, বিসাইড দ্য লেক বিনিথ দ্য সি, দুঃখিত, বিনিথ দ্য ট্রিজ, অর্থাৎ লেকের পাশে, হ্যাঁ হ্রদের পাশে আর গাছের নিচে, ফ্লাটারিং অ্যান্ড ডান্সিং ইন দ্য ব্রিজ, অর্থাৎ বাতাসে কি করছে, আনন্দের সাথে দুলছে। কন্টিনিউয়াস অ্যাজ দ্য স্টার্স দ্যাট শাইন, ঠিক যেমনটি আকাশে নক্ষত্র ঝিকিমিকি করে। ঠিক আছে, অ্যান্ড টুইঙ্কেল অন দ্য মিল্কি ওয়ে, এবং গ্যালাক্সি বা ছায়াপথ, হ্যাঁ বা আকাশগঙ্গা, সেখানে তারা যেভাবে কি ঝিকিমিকি করতে থাকে। আচ্ছা, দে স্ট্রেসড ইন নেভার এন্ডিং লাইন, তারা যেন এমন একটা সারিতে বিন্যস্ত যা যেন কখনোই শেষ হওয়ার নয়, দিগন্ত বিস্তৃত সারিতে তারা বিস্তৃত। আচ্ছা, অ্যালং দ্য মার্জিন অফ এ বে, ঠিক আছে, অর্থাৎ উপত্যকার উপকূল ঘেঁষে। 10,000 স আই অ্যাট এ গ্লান্স, এক দৃষ্টিতেই যেন আমি 1010 দেখেছিলাম। টজিং দেয়ার হেডস ইন স্প্রাইটলি ড্যান্স, আনন্দের সাথে তাদের মাথা দুলাচ্ছে। দি ওয়েভস বিসাইড দেম ডান্সড বাট দে আউটডিড দ্য স্পার্লিং ওয়েভস ইন গ্লি, অর্থাৎ তাদের পাশে হ্রদের যে ঢেউ সেগুলোও নাচছিল, কিন্তু ওই ঢেউয়ের সৌন্দর্যকে ম্লান করে দিয়েছিল তাদের এই নৃত্য। এ পোয়েট কুড নট বাট বি গে, আর এর চেয়ে বেশি আনন্দের একজন কবির জন্য আর কিছু হতে পারে না। ইন সাচ আ জোকান্ড কোম্পানি, এই ধরনের কি আনন্দপূর্ণ সঙ্গীর উপস্থিতিতে, মানে এর চেয়ে আনন্দ আর একজন কবির জন্য আর কিছু হতে পারে না। জোকান্ড মানে তিনি এগুলোকে খুব জোকারের সাথে তুলনা করেছেন, অন কাইন্ডস অফ, মানে তাদেরকে খুব হাস্যরসাত্মকপূর্ণভাবে উপস্থাপন করেছেন। আই গেজড অ্যান্ড গেজড বাট লিটল থট, ঠিক আছে, মানে আমি কোনো কিছু না চিন্তা করেই তাকিয়েই থাকলাম। আচ্ছা, হট ওয়েল দ্য শো টু মি হ্যাড ব্রড, মানে এই যে সামনের চিত্র, আমার সামনে যে কি বিশাল সম্পদের ডালি খুলে নিয়ে বসেছে। ফর অফট ওয়েন অন মাই কাউচ আই লাই, প্রায়ই যখন আমি আমার কাউচে কি শুয়ে থাকি, ইন ভ্যাকান্ট অর ইন পেন্সিভ মোড, শূন্য মনে অথবা চিন্তামগ্নভাবে, দে ফ্ল্যাশ আপ অন দ্যাট ইনওয়ার্ড আই, আর তখনই তারা যেন আমার এই মনের চোখে ভেসে ওঠে। এই যে বললো না একটু আগে যে তারা আমার সামনে যে কি বিশাল সৌন্দর্যের ডালি খুলে বসেছে, কি বিশাল সম্পদ, এখন দেখো সেই সম্পদ মানে সেই চিন্তাকে তিনি সম্পদের সাথে তুলনা করছেন। তাদেরকে দেখার যে স্মৃতি, এটা তার কাছে একটা মানে অবিশ্বাস্য রকমের একটা সম্পদ হিসেবে মনে হয়েছে। দে ফ্ল্যাশ আপন দ্যাট ইনওয়ার্ড আই, তখনই তারা মনের চোখে ভেসে ওঠে, কারা, ওই গোল্ডেন ড্যাফোডিলরা। হুইচ ইজ দ্য ব্লিস অফ সলিটিউড, ঠিক আছে, আর এর মাঝেই রয়েছে একাকিত্বের সৌন্দর্য। অ্যান্ড দেন মাই হার্ট উইথ প্লেজার ফিলস, ঠিক আছে, তখনই আমার হৃদয় আনন্দে পরিপূর্ণ হয়ে ওঠে। অ্যান্ড ডান্সেস উইথ দ্য ড্যাফোডিলস, আর ওই ড্যাফোডিলদের সাথেই কি নেচে ওঠে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ এটাই ছিল তোমাদের জন্য লেসন। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে।
আর ভিডিওটি কেমন লাগলো, পুরো ক্লাসটা কেমন লাগলো, টিউটোরিয়ালটা, তা অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে অবশ্যই লাইক করো। আর যদি পেজ এবং চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব বা ফলো না করে থাকো, তাহলে অবশ্যই পেজটিকে ফলো করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর আমাদের ভিডিও ডেসক্রিপশনে আমাদের গ্রুপ লিংক আছে, সেখান থেকে আমাদের ফেসবুক গ্রুপে সংযুক্ত হয়ে যাওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। আর বেশি বেশি করে তোমার বন্ধু বান্ধবীদের সাথে, তোমার সহপাঠীদের সাথে বা স্টুডেন্টদের সাথে এই ভিডিওটা শেয়ার করে দিও, যেন তারা উপকৃত হয় এবং আমার এই কষ্টটা যেন সার্থক হয়। তো সকলে ভালো থেকো এবং আমার জন্য দোয়া করো। পরবর্তী ক্লাসে আবার দেখা হচ্ছে ইনশাল্লাহ। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।